তো হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি ফ্রিজের বেগম করা। তো কিভাবে বেগম করবেন বেগম মেশিন ছাড়া। তো প্রথমত আপনারা ফ্রিজের মিটারটি লাগিয়ে নেবেন আপনাদের চার্জিং এর সাথে। এরপর মিটারের চাবিটি লক করে কিছুক্ষণ চলার পর দেখতে পারবেন বেগম হয়ে গেছে আপনাদের। তো বেগমটি করার জন্য আপনাদের কি প্রসেস ব্যবহার করতে হবে চলুন দেখে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপিলারি, এখানে একটি বাইপাস লাইন লাগানো আছে ক্যাপিলারি দিয়ে। তো এখান দিয়ে হাওয়া বেরোচ্ছে না, এখানে যদি হাওয়া বেরোয় তাহলে আমাদের বেগমটি হয়নি, আর যদি হাওয়া না বেরোয় তাহলে আমাদের বেগমটি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন হাওয়া একদম বের হচ্ছে না, আমাদের বেগমটি প্রায় হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা কাজ করেন আপনাদের বেগমটি হয়ে যাবে, আর আশা করি কখনো প্রবলেম হবে না। তো আমি এইভাবে কাজ করে যাচ্ছি প্রায় 7 থেকে 8 বছর ধরে, তো কোনো সমস্যা পাচ্ছি না আমি এইভাবে।